আজকে আমরা নতুন একটা সেট আপ করলাম, এই যে লাভ বার্ডের। এই দেখো, সেটার ব্যাপারেই আমরা পুরোটা দেখাবো। কলোনি সেট আপ, পুরো কলোনি আছে। ও দেখে নিচ্ছে, ও পরে করে নেবে। যদি কোনো সময় আমি করো করতে পারবে। এটা নেট হবে। দরজাটা ববি যে কোনো একটা সাইড দিয়ে করবে, নয় এই সাইড দিয়ে নয় সাইড। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা সাইড। জিনিসটা 30 100
দাঁড়াবে দাঁড়াবে, লাইন দিয়ে নিতে দিদি সরে আসো। লাইন দিয়ে নি কিন্তু দেবো, অনেক কোনা নাই তো।